গো বল মা মনসা। ওগো পিতা, আমি কি ভিন্ন বিচিত্রের মতো পথ পথে ঘুরে বেড়াবো? আমার কি পূজা পূজা হবে না এই বিশ্বমাচার পিতা? মনসা, তুই যে দেবকন্যা মা, দেবৌরাসে তোর জন্ম। পিতা গো, কে বলেছে তুই পাবি না দেবীত্বের আসন? আমি কি করব পিতা? কিন্তু মা, এই কৈলাস ধামে থাকলে তুই যে দেবী রূপে প্রতিষ্ঠিত হতে পারবি না মা। পিতা, ওগো পিতা, তাহলে আমি কি করব? এই কৈলাস ধাম পরিত্যাগ করে তোকে যেতে হবে মর্ত ধামে। পিতা, ওগো পিতা, সেখানে গিয়ে আমি কি করব পিতা? মর্ত ধাম আজ আছে চম্পকনগর। চম্পকের রাজা চাঁদ সদাগর যদি তোর চরণে দেয় ভক্তের পুষ্পাঞ্জলি, মাতৃজ্ঞানে করে স্বীকার, তবেই তুই দেবী রূপে প্রতিষ্ঠিত হতে পারবি বিশ্ব চরাচর। ওগো পিতা, সে যদি আমার চরণে পুষ্পাঞ্জলি দেয় আমি কি করব পিতা? তুই যেন তাকে প্রাণে মারিস না মা। তাহলে আমি কি করব? ওখান থেকে চলে যাবি সিজুয়া শিখরে। সেখানে আছে তোর এক ভগিনী, নাম তার নেত রজকিনী। তার বুদ্ধি বলে তোর পূজার প্রচার হবে এই বিশ্ব মাঝারে। ওগো পিতা, তাই যদি হই যা সঙ্গী প্রাণ ভরে আশীর্বাদ করো পিতা। তথাস্তু মনসা। সারাটা জীবন আমি তোমার বিল্লদলে পুজেছি ঠাকুর। আজ তোমার ভক্ত রাজা চন্দ্রধর তোমার পূজায় মগ্ন। এসো প্রভু, আজ আমার মন্দিরে এসে তুমি আমার হস্তে পূজা গ্রহণ করো। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। রাজা অঞ্জলি দাও চরণে, হে রাজা অঞ্জলি দাও চরণে, হে রাজা। মম পিতারা দেবী এসেছি রাজা তোমার কাছে, ফিরাই দিও না রাজা বিনোদ তোমার কাছে। মম পিতারা এসেছি রাজা তোমার কাছে, ফিরাই দিও না রাজা বিনোদ তোমার কাছে। তোমার হাতের ফুল ঝরে পড়ো পায়ে, অঞ্জলি দাও চরণে রাজা, অঞ্জলি দাও চরণে রাজা, অঞ্জলি দাও চরণে। অসময়ে শিবমন্দির ঢুকে আমার ধ্যান করলে ভঙ্গ। তুমি কি ভাবি, তুমি কি বিশ্বাস, তুমি কি রাখিনি? আমি করে রাক্ষসী নই, আমি করে পিচেছি নই, আমি হলাম দেবী। দেবী কেন আসিয়াছ মোর সকাশে? কিবা পয়ে জানতাবা যে পুষ্পনি পিতার পাই করেছে অর্পণ, ওই পুষ্পনি আমার পাই অর্পণ করি। মা মা বলে ডাকো, আশীর্বাদ করে চলে যাবো নিজ আলোয়। এই শয়তানি নারী কি কথা করে তুই?
যে পুষ্প নিয়ে পিতার পায়ে করেছি অর্পণ, যে পুষ্প নেই মাতার পায়ে করেছি অর্পণ, সেই পুষ্প নিয়ে আমি তোর পায়ে অর্পণ করবো, তোকে মা মা বলে রাখবো না। রাজা চন্দ্রধর কোনোদিন নারীকে মা বলে ডাকবে না। শয়তানি নারী যে পথে আসিয়াছে মরু সকাশে, সেই পথ ধরে ফিরে যা তুই তো ফিরে আমি যাব না। তুই একটিবার আমার চরণে পুষ্পাঞ্জলি দি। মা মা বলে ডাকো চন্দ্রধর। আমার মুক্তি শুনতে চাস মায়ের ডাক, মা বলে তোকে ডাকবো রে। জ্ঞানীর আসনে বসে আমি তোর পায়ের ভক্তি বলে পুষ্পাঞ্জলি। তাহলে জানতে পারি কি বা তোর নাম, কি বা তোর জন্মের পরিচয়। আমার চরণে পরিচয় দিলি, তাহলে আমার চরণে পুষ্পাঞ্জলি দিবি তো? তাহলে শোন আমার চরণে পরিচয়। ওরে শিবেরি নন্দিনী, আজ এসেছি গো আমি যে আসতে জননী রাজা, আমি যে আসতে জননী শিবেরি নন্দিনী, এসেছি গো আমি শিবেরি নন্দিনী, এসেছি গো আমি যে আসতে জননী রাজা, আমি যে আসতে জননী। শিবেরি নন্দিনী আস্তিক জননী নাম তোরে মনসা, যে হাতে বুঝিয়াছি দেবা দেবী শঙ্করের, সে হাতে নাহি বুঝব চ্যাং বুড়ি মনসারে। বলছে শয়তানি ফিরে যা তুই তোর আপনার শয়তান। ভালোই ভালো বলছে, ফিরে যা এই সব মন্দির দেখায়। তুই যদি আমার চরণে পুষ্পাঞ্জলি দিস, তোরে সোনা রাজনা আমি শ্মশান করে দিয়ে দেব। ওরে বাবা রে বাবা, কি সাংঘাতিক দেবী রে, দেবী মনসা, তোমার হুঙ্কারে রাজা চন্দ্রধর ভয়ে থরথর করে কাঁপছে। ভয়ে তো সত্যিই দেবী, আজ আমি তোমার ভয়ে না থরথর করে কাঁপছে। রাজা চন্দ্রধর তো মূর্খ নয়, একটা জবা যদি তোমার পায়ে অঞ্জলি দে,
আমার সোনা রাজ্য সোনাই থাকবে। আর একটা জবা যদি তোমার পায়ে অঞ্জলি না দে, আমার সোনা রাজ্য হয়ে যাবে শোষা। তাছাড়া তুমি দেবী, আমি হলাম মানব। মানব হয়ে কোন দেবীর সাথে বিবাদ করতে নেই। তাই আমি তোমার সাথে বিবাদ করবো না। সব অহংকার ত্যাগ করে দিয়ে এই মুহূর্তে আমি তোমাকে মা বলে স্বীকার করলাম। ওগো জননী আমার, আমি যে তোমার আগামী সন্তান মাগো, আমি তোমাকে চিনতে পারিনি মা, তাই তো তোমাকে আমি কটু কথা বলেছি। কুসন্তান হয়ে গো মা, কুমাতা কোনো দিন নয়। তুমি তো জগতের জননী, পারো না মা তুমি তোমার সন্তানের ক্ষমা করতে? ক্ষমা করো মা, তুমি আমাকে ক্ষমা করো মা, তুমি আমাকে ক্ষমা কর। তুই কি ভেবেছিস তোকে মা বলে স্বীকার করে নিয়ে আমি তোকে মা বলে স্বীকার করে নেব? দেবীর আসনে বসে ভক্তি বলে দেবো তোর পায়ে পুষ্পাঞ্জলি। আমার কাছে পৌঁছে দিতে হলে আমার একটি শর্ত আছে। আমার শর্ত হলো চক্ষু মূর্তিতে হয়ে দেবীর মূর্তি ধারণ করে তোকে নিতে হবে। বুঝাম কোন দেবদেবী হ্যাষ্টবর্ণ নিয়ে পূজা নিয়েছে, এ তোমার কেমন পূজা ধারণা? সম্পূর্ণ তোমার বললাম, আমি বুঝতে পেরেছি তোমার মনের কথা। তুমি আমার হস্তে চাও পূজা, আমি তোমাকে দেবী গানে করিলে শিকার। বর্তমাসী সবাই তোমাকে দেবী গানে করিবে শিকার, আমি তোমাকে দেবী গানে করিলে শিকার। স্বর্গধামে তুমি পাবে দেবীর আসন। তাই আমি তোকে যেভাবে পূজা দেব সেইভাবে তোর পুজো গ্রহণ করতে হবে। আর যদি না পছন্দ ফিরে যা, ফিরে যা তোর আপনালয়ে। ফিরে আমি যাব না। তুই যেমন হওয়ার চরণ পুষ্পাঞ্জলি দিবি, আমি নিতে যাচ্ছি। তাহলে দাও আমার চরণ ভক্ত পুষ্পাঞ্জলি। স্বর্গ থেকে আসিয়াছে দেবী, আমি তোমাকে পূজা না দেখতে থাকতে পারি, তবে আমার এখানে পূজা নেওয়া হবে। চক্ষু মূর্তিতে হয়ে দেবী মূর্তি করো ধারণ। এত অপমান করার পরে তো বলছি রাধা চন্দ্রধর আমার বোঝাতে মনে বলে শয়তানি মনসা আমার আগে জন্মের কথা। আমার পিতা ছিল কণ্ঠস্বর মনে, তার একমাত্র সন্তান আমি এই যুগে হয়েছি রাধা চাঁদ সওদাগর। কিন্তু সাথেই ছিল আমার পক্ষে তুই নাগিনী রূপ ধরে তাদের করেছি ভক্ষণ। সেদিন করিয়াছি আমি প্রতিজ্ঞা, নাগ মাংস করিব আমি ধ্বংস। অনেক দিন পর পাইলে তোর সম্মুখে তোর ক্ষমা। আজ আমি তোকে পূজা দেব রে। যে পূজা পারে না চত্রিশ করে দেব দেবী, যে পূজা পারেনি আমার মাতৃ পিতৃ কুল, আমি তোকে সেই পূজা দেব। নিজা শয়তানে মনসা পূজার বদলে আমার হাতে দুরান্ত হেন্তলে আঘাত। জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। সামান্য মানুষ যাতে একটু বিশ্বাস করিবি আজ তোর সাথে হইল তুই যদি করিস আমার পুত্র আচন্দ্র হয়ে থাকি
আমি হলো শিবের নন্দিনী আমার মনসা তুই যা মুখে উচ্চারণ করে গালি সেই মুখে শুনে বাদ দি আজ থেকে যা এক খা দিয়েছি তোকে, এখান থেকে যদি না যাস করলাম প্রতিজ্ঞা, তাল কাষ্ট দিয়ে আমি তোর মস্তক করব চড়ব এই চল না পালিয়ে গেছে। আমার ভয়ে সে মন থেকে পালিয়ে গেছে। যাবার সময় বলে গেছে তুই যদি কটেশ্বর মণি রাজা চন্দ্রধর হচ্ছে আমি শিবনন্দিনী নাম মনে মনসা যে বুকে বলেছিস চ্যাংবুড়ি কানি সেই বুকে শুনবে নাকি আজ থেকে জননী। আশায় থেকে যাবে রে, তোর আশা করণে হবে না পূর্ণ। এই রাজা চন্দ্রধর করলাম প্রতিজ্ঞা, আমার মস্তক কোনোদিন তোর পায়ের কাছে নত হবে না। আজ থেকে তোর সাথে হলো আমার চির প্রতিদ্বন্দ্বী। আজ থেকে আমি হলাম মনসা বিদ্বেষে মনসা বিদ্বেষে সদাগর মনসা বিদ্বেষে সদা বলো দিদি। ওরে শুনি না তো আজ বুদ্ধি বলে দে প্রাণের বন্যা তো দিদি কি হয়েছে আমার কাছে বলো না। আজ বুদ্ধি বলে দে প্রাণের বন্যা তো আমার কাছে বলো। আমি কি পূজা পাবো না না তোরে গিয়েছিলাম চাঁদের কাছে রে চাঁদ করিল অপমান চাঁদ করিল অপমান তুই যে আমার বুদ্ধি দাতা রে তুই যে আমার বুদ্ধি দাতা রে বুদ্ধি বলে দে প্রাণের বন্যা বুদ্ধি বলে দে প্রাণের বন্যা। দিদি গো না তো পারলে না তার দর্প চূর্ণ করতে দিদি। তার কেমনে করব তার পছন্দই রে কেমনে করব তার পছন্দই রে হাতে আছে হিন তলবারি হাতে আছে হিন তলবারি। শোনো দিদি এখান থেকে চলে যাও চাঁদের পুষ্প উদ্যান, তারপর সেখানে আছে চাঁদ, চাঁদের কাছে আছে ওই মহাজ্ঞের মন্ত্র। মহাজ্ঞের মন্ত্র তোমাকে ছলে বলে কলে কৌশলে হরণ করতে হবে দিদি। ওরে সকিনা তো আজ আমি কেমন বেশে যাব ওই মহাজ্ঞান মন্ত্র হরণ করিতে। দিদি গো তুমি যাবে না ইন্দ্রের কন্যা পারিজাতের বেশ ধারণ। ওরে সকিনা তো আজ আমার সাথে আজ আমার সুন্দর করে সাজিয়ে দিবি। আজ আমি ইন্দ্রের কন্যা পারিজাতের রূপ ধারণ করে যাব চাঁদের পুষ্প উদ্যান আছে। তাই চলো।
আমি চাঁদের পুষ্পোদ্যানে এসেছি। না না, আমি এখানে কিছুক্ষণ অপেক্ষা করে দেখি চাঁদ কখন আসে। ওরে চাঁদ, একটিবার এসে দেখ, শুধু তোর আমি একটি কথা বলবো বলে তোর এই পুষ্পোদ্যানে এসেছি, শুধু একটিবার আয় না, এসে দেখ। ওরে একটি কথা আমি বলবো বলে তোমার কাছে এসেছি। ও গো আমার প্রিয়তমা, আমি তোমার ভালোবেসেছি, আমি তোমার ভালোবেসেছি। একটি কথা বলবো বলে তোমার কাছে এসেছি। ও গো আমার প্রিয়তমা, তোমায় ভালোবেসেছি, তোমায় ভালোবেসেছি। কে করছে দেখছো? কে করছে? কে? আমি কে দেখে আসি। কে নৃত্য করছে? আকাশের এই জোছনা হারিয়ে যাব দুজনা, আকাশের এই জোছনা হারিয়ে যাব দুজনা। এই একটি কথা বলবো বলে তোমার কাছে এসেছি। ও গো আমার প্রিয়তমা, তোমায় ভালোবেসেছি, তোমায় ভালোবেসেছি। বাহ সুন্দরী, বাহ, যেমন তোমার নৃত্য তেমন তোমার কণ্ঠস্বর। সুন্দরী, কি বা তোমার নাম? শিখি রাজা, তুমি আমায় চিনতে পারছো না? না সুন্দরী, যা ভালো করে দেখো, আমি না ইন্দ্রের কন্যা পারিজাত। পারিজাত, যেমন তোমার নামের বাহার তেমন তোমার উপরে ছটা, তেমন তোমার কণ্ঠস্বর তেমন তোমার নৃত্য, উভয় মিলিয়ে একটি সুন্দর ফুল হয়ে গেল সুন্দরী। আর তুমি তো জানো ভ্রমর ফুলকে ভীষণ ভালোবাসে, তাই আমি তোমাকে না ভীষণ ভীষণ ভালোবেসে ফেলেছি সুন্দরী। রাজা, আমিও তো তোমার ভালোবাসি। সত্যি তুমি আমাকে ভালোবাসো? তবে কেন দূরে এসো মোর কাছে, প্রেম দাও আলিঙ্গন। রাজা, তোমার ভালোবাসি বলে তো তোমার এই পুষ্প উদ্যান এসেছি। ও রাজা, বলো না। তার আগে আমার একটি কথা আছে গো। বলো সুন্দরী, কি বা তোমার কথা? রাজা, লোকমুখে শুনিয়াছি তোমার কর্ণে আছে মহাজ্ঞান মন্ত্র। ওই মহাজ্ঞান মন্ত্র আমায় যদি করো দান না, এই মালাটি পরিয়ে তোমাকে পথে বলে করিব শিকারে। রাজা, না সুন্দরী, না, এই মহাজ্ঞান মন্ত্র আমি তোমাকে দিতে পারবো না সুন্দরী। মহাজ্ঞান মন্ত্র ছাড়া তুমি যা চাইবে আমি তোমাকে হাসি মুখে দান করবো। হিরে জহর এমনকি আর্থিক রাজ্য চাইলে আমি তোমাকে দান করে দেবো। সোনা দানা হিরে মানিক চাই মহাজ্ঞান মন্ত্র দেবে? হ্যাঁ কি না? সুন্দরী, এই মহাজ্ঞান মন্ত্র আমি তোমাকে দিতে পারলাম না সুন্দরী। বেশ রাজা, ওই মহাজ্ঞান মন্ত্র আমায় দিতে হবে না। দেখো না, তোমাকে ছেড়ে, তোমার এই পুষ্প উদ্যান ছেড়ে আমি চললাম আমার গৃহে। রাজা, দাঁড়াও সুন্দরী, রাজা, এই উদ্যানের মাঝে মনটা চুরি করে নিয়ে কেন প্রজাপতির মতো ডানা মেলে উড়ে যাও? আমি তোমাকে ভীষণ ভীষণ ভালোবেসে ফেলেছি সুন্দরী। তাই নাকি? মহাজ্ঞান মন্ত্র যদি আমি তোমার কর্ণে করে দেন, তাহলে তুমি আমার সারা জীবনের মতো হবে, কথা দিলে তো? কথা দিলাম। তবে এসো কাছে দূরে। কেন আছো দূরে দাঁড়িয়ে? আজ আমি মহাজ্ঞান মন্ত্র তোমার কর্ণে করিব না। তাহলে দাও। জানো রাজা, মহাজ্ঞান মন্ত্র করেছি দেন, আর না চলো না। এই দেখো না, আমি তোমার দিকে দু হাত ধরে দাঁড়িয়ে আছি, এসে মোর কাছে দাও মন প্রেম আলিঙ্গন। এই তুমি কি বলছো? আমাকে ধরে নাও। ও আমি ধরে নেব? তবে দেখো এই উদ্যানের মাঝে আজ আমি তোমাকে কেমনই ধরছি। আরে ধরে নাও রাজা।
হে যারে যারে উড়ে যারে পাখি ফুরালো সাজের মেলা শেষ হয়ে এলো বেলা আরে কেন রে তোহরে মিছে আমি ডাকি যারে যারে উড়ে যারে পাখি ফুরালো সাজের বেলা শেষ হয়ে এলো বেলা আরে কেন রে তোরে মিছে ডাকি যারে আকাশে আকাশে উড়ে যাচ্ছে রে আপন আকাশে আকাশে উড়ে যাচ্ছে রে আপন গগন মাটির মনোছা শুধু মনে মনে তোরে ডাকি এবারে খেলব খেলা শেষ হয়ে এলো আরে কেন রে তোরে মিছে ডাকি যারে আকাশে আকাশে উড়ে যাচ্ছে রে আপন আকাশে আকাশে উড়ে যাচ্ছে রে আপন গগন মাটির মনোচ্ছা শুধু মনে মনে তোরে ডাকি এইবারে খেলিল খেলা শেষ হয়ে এলো আরে কেন রে তোরে মিছে ডাকি যারে তুই তাকিয়ে দেখ আমি কে তোরে সত্যি করছিলাম লীলাম এমন সময় চন্দ্রধর চন্দ্র বলে কে ডাকে কে তুই কি তোর বলি চাই আজ ছলনা করিলাম ছলনা করিলাম মহাজ্ঞান মন্ত্র করিলাম হারা শয়তানি মনসা ভুল করেছিস মস্ত বড় ভুল করেছিস তুই আজ আমার সাথে ছলনা করে মহাজ্ঞান মন্ত্র হরণ করে ভুল করেছিস মহাজ্ঞান মন্ত্র হয়ে করে যাদের এই ঘটেনি হাতে এখন আছে দুরন্ত হেন্তাল এই হেন্তাল দিয়ে আজ আমি তোর মস্তক করিব চূর্ণ বিচূর্ণ পালিয়ে গেছে শয়তানি মনসা মহাশয় ছলনা করে মহাজ্ঞান মন্ত্র হরণ করে এই উদ্যান মাঠ থেকে পালিয়ে গেছে ওরে শয়তানি মনসা আজ মহাজ্ঞান মন্ত্র হরণ করে তাতে নেই কোনো ক্ষতে কইলাম প্রতিজ্ঞা যতদিন হেন্তালে কাষ্ট থাকবে মোর হাতে নাগ বংশ করিব আমি ধ্বংস